হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ইউএসের ক্যালিফোর্নিয়ার কাছাকাছি প্রশান্ত মহাসাগরে আছি। এখানে আশেপাশে প্রচুর তিমি রয়েছে। দূরবীনের মাধ্যমে তিমির স্পাউটিংয়ের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখতে পাচ্ছেন একটি স্পাউটিংয়ের দৃশ্য, এরপরে হয়তো সে আরও একটি করবে। এই যে সেকেন্ড স্পাউটিংয়ের দৃশ্য, স্লো মোশনে পুরো ব্যাপারটি আবার দেখালাম। আমরা মানুষরা যেমন নিঃশ্বাস নেওয়ার সময় অক্সিজেন নেই, এরপরে নিঃশ্বাস ছেড়ে দেওয়ার সময় কার্বন ডাইঅক্সাইড বের করে দিই, তিমিরাও এই স্পাউটিংয়ের মাধ্যমে সমুদ্রের পৃষ্ঠের উপরে এসে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়। প্রজাতি ভেদে এক একটি স্পাউটিংয়ের উচ্চতা ম্যাক্সিমাম 40 ফিট পর্যন্ত হতে পারে।